হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল চিলড্রেন টিভি। আজ আমি তোমাদের কিছু অ্যানিম্যাল বা পশুর নাম বাংলা এবং ইংরেজিতে বলে শোনাবো। অ্যানিম্যাল একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ পশু। বাঘ, বাঘকে ইংরেজিতে বলে টাইগার। সিংহ, সিংহকে ইংরেজিতে বলে লায়ন। হরিণ, হরিণকে ইংরেজিতে বলে ডিয়ার। জেব্রা, জেব্রাকে ইংরেজিতে বলে জেব্রা। ভাল্লুক, ভাল্লুককে ইংরেজিতে বলে বিয়ার। হাতি, হাতিকে ইংরেজিতে বলে এলিফ্যান্ট। চিতা, চিতাকে ইংরেজিতে বলে লেপার্ড। গাধা, গাধাকে ইংরেজিতে বলে ডঙ্কি বা অ্যাস। ঘোড়া, ঘোড়াকে ইংরেজিতে বলে হর্স। মহিষ, মহিষকে ইংরেজিতে বলে ব্যাফেলো। খরগোশ, খরগোশকে ইংরেজিতে বলে র্যাবিট। জলহস্তী, জলহস্তিকে ইংরেজিতে বলে হিপোপটেমাস। হনুমান, হনুমানকে ইংরেজিতে বলে বেবুন। সজারু, সজারুকে ইংরেজিতে বলে পারকিউপাইন। ছাগল, ছাগলকে ইংরেজিতে বলে গোট। বন্য শূকর, বন্য শূকরকে ইংরেজিতে বলে বোর। পান্ডা, পান্ডাকে ইংরেজিতে বলে পান্ডা। কস্তুরী মৃগ, কস্তুরী মৃগকে ইংরেজিতে বলে মাস্ক ডিয়ার। হরিণী, হরিণীকে ইংরেজিতে বলে হিন্ড। গরু, গরুকে ইংরেজিতে বলে কাউ। Thanks for watching. Please subscribe my channel and please press the bell icon.